একবার ঘূর্ণায়মান পাহাড় এবং তৃণভূমির মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে সেখানে অলিভার নামে একটি ছেলে এবং এমিলি নামে একটি মেয়ে থাকত। তারা ছিল অবিচ্ছেদ্য শৈশবের বন্ধু, অগণিত দুঃসাহসিক কাজ এবং ভাগ করা স্বপ্নের মাধ্যমে তাদের বন্ধন জাল। অলিভার শান্ত এবং আত্মদর্শী ছেলে ছিল, অবাস্তব বাদামি চুলের মুখ দিয়ে যা প্রায়শই তার হ্যাজেল চোখে পড়ে। এমিলি অন্যদিকে একটি প্রাণবন্ত এবং স্বাধীনচেতা মেয়ে ছিল, তার হাসি গ্রামে সুরের মতো প্রতিধ্বনিত হচ্ছে। বছরের পর বছর তাদের বন্ধুত্ব গভীর কিছুতে প্রস্ফুটিত হয়েছিল। গ্রামবাসীরা ফিসফিস করে বলেছিল যে তারা কিভাবে একে অপরের জন্য নিয়তি ছিল, সম্পূর্ণ দুটি অর্ধেক। অলিভার এবং এমিলি যা হোক, তাদের মধ্যে ক্রমবর্ধমান স্নেহ সম্পর্কে উদাসীন রয়ে গেছে। একটি দুর্ভাগ্যজনক দিন অলিভারের পরিবারকে একটি দূরবর্তী শহরে চলে যেতে হবে এমন খবর নিয়ে গ্রামে একটি চিঠি এসেছিল। সংবাদটি তাদের পরিচিত আড়ম্বরপূর্ণ জীবনের উপর ছায়া ফেলেছিল। বিচ্ছিন্ন হওয়ার চিন্তা তাদের হৃদয়ে ছিঁড়ে যায়, কিন্তু তারা দূরত্ব সত্ত্বেও সংযুক্ত থাকার অঙ্গীকার করেছিল। নতুন শহরে অলিভার এটা সমন্বয় করা কঠিন ছিল। সে পরিচিত দর্শনীয় স্থানগুলি মিস করেছে, এমিলির আরামদায়ক উপস্থিতি এবং তাদের শৈশবের ভাগ করা স্মৃতি। সময় পাস হিসাবে এমিলির কাছে তার চিঠিগুলি কম ঘন ঘন হতে থাকে, একাকিত্ব এবং আকাঙ্ক্ষার যন্ত্রণায় ভরা। গ্রামে ফিরে এমিলি অলিভারের অনুপস্থিতিতে শূন্যতা অনুভব করেছিল। সে আশায় আঁকড়ে ছিল যে সে একদিন ফিরে আসবে, যে তাদের বন্ধুত্ব যেখানে ছেড়েছিল ঠিক সেখানেই উঠবে। যা হোক, যেমন মাসগুলো বছরে পরিণত হয়, চিঠিগুলো বিক্ষিপ্ত হয়ে ওঠে এবং এমিলির আশা ক্ষীণ হতে থাকে। এমিলির অজানা অলিভার তার নতুন জীবনে কষ্টের মুখোমুখি হয়েছিল। দায়িত্বের ভার এবং ভিন্ন জগতের সাথে মানিয়ে নেওয়ার লড়াই তাকে আবিষ্ট করেছিল। সে নিজের মধ্যে গুটিয়ে নিল, একা তার দানবোধের সাথে যুদ্ধ করা, একজন ব্যক্তির সাথে তার ব্যথা ভাগ করতে অক্ষম যে তাকে সবচেয়ে ভালো বুঝতে পারে। একদিন একটা চিঠি এসেছে, কিন্তু এই এক ভিন্ন ছিল। এটি একটি বিদায়ী চিঠি ছিল। যুদ্ধের মরিয়া স্বীকারোক্তি অলিভার নির্বে লড়াই করেছিলেন। তিনি দূরত্ব বাড়ার জন্য ক্ষমা চেয়েছিলেন, বন্ধু এমিলি প্রাপ্য না হওয়ার জন্য। তিনি তার হৃদয় ঢেলে দিয়েছেন, ভালোবাসা প্রকাশ করার জন্য তিনি স্বীকার করতে খুব ভয় পেয়েছিলেন। এমিলি অশ্রুসিক্ত চোখে চিঠিটি